হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজ স্মিথেন থেকে আমার কাছে কিছু পার্সেল এসেছিল। তো চলো এটা আমি তোমাদের সাথে আনবক্সিং করে দেখাই যে কী প্রোডাক্ট এসেছে আমার কাছে। আর তোমরা তো জানো স্মিথেনে ট্রায়াল প্রোডাক্ট পাওয়া যায়, তো আমি এখানে ট্রায়াল প্রোডাক্টই ইউজ করেছিলাম যে ঠিক কেমন আসে আমি ইউজ করে সেটা দেখতে চাই যে আমার স্কিনে কেমন শ্যুট করে। তো এখানে প্রথমে আমাকে একটা ফ্রি প্রোডাক্ট দিয়ে দিয়েছিল ফ্রম নিভিয়া, যেটাতে ছিল SPF 50। দেন দিস লিপ বাম ফ্রম মিলা বিউটি, এটাতে ছিল সিয়া বাটার অ্যান্ড আমন্ড অয়েল উইথ SPF 50, আর এটার কালারটা খুবই হালকা এবং মিষ্টি। তারপর ছিল এই সিটাফিলের ক্লিনজারটা, যেটা ড্রাই টু নর্মাল সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো। তারপর ছিল এই ডে কিনস্ট্রাকের ভিটামিন সি অ্যান্ড ফেরুলিক অ্যাসিড সিরাম। তারপর এটা ছিল পিলগ্রিম থেকে 24 ক্যারেট গোল্ড ফেসিয়াল মাস্ক। তো আমি তোমাদের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি। তারপর এটা ছিল পিলগ্রিম থেকে 24% নাইসিয়ামাইড গ্লো সানস্ক্রিন SPF 50 PA+, আর এটা আমি একটা অর্ডার করেছিলাম, কিন্তু স্মিথেন থেকে আমাকে আর একটা ফ্রি দিয়েছে। তারপর এটা ছিল ফ্রম পিলগ্রিম আলপা আরবুটিন ভিটামিন সি ব্রাইটনিং ফেস সিরাম উইথ ব্লুবেরি। তারপর এটা ছিল পিলগ্রিম থেকে রেড ওয়াইন নাইট জেল ক্রিম উইথ রেটিনল মুলবেরি অ্যান্ড ভিটামিন সি। তারপর ছিল পিলগ্রিম থেকে স্যালিসিলিক গ্লাইকলিক অ্যাসিড অ্যান্টি অ্যাকনি সিরাম ফর ফেস। প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ খুব তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এখনকার জন্য বাই।